এটা কার মুরগি? আমার পায়ে দেখো। কই দেখি তো। মদ খাবি তো আড্ডায় চলাই। এই চম্পা, দেখ পাশের বাড়ি মদনের মুরগি উড়ে আমাদের ঘরে চলে এসছে। আমি মুরগিটাকে দিয়ে আসি, নয় তুই চিন্তা করবি। এই দাঁড়া, মুরগির বাহানা দেখে পালানোর ধান্দা। বাইরে যেতে হলে সত্য পূরণ করতে হবে। তোর আমার উপর বিশ্বাস নেই? ঠিক আছে, তুই যা বলবি তাই করব। প্রথম সত্য, তোকে এক চান্স এই বোর্ডে একটা গোল বৃত্তকে দেখাতে হবে। ঠিক আছে, আমি দেখাচ্ছি আমার ট্যালেন্ট। দ্বিতীয় সত্য, তোকে এই কুকুরের সাথে রেস লাগিয়ে কুকুরটাকে হারাতে হবে। শেষমেশ কুকুরের সাথে রেস লাগাতে হবে। দেখে তো মনে হচ্ছে তুই ভয় পেয়ে গেছিস। আমি রেডি। 1, 2, 3, গো।